বাইরে অনেক বেশি স্নো পড়তেছে, অনেক বেশি। আর আমি কি করতেছি দেখাইতেছি, এই যে এখানে খিচুড়ি রান্না করতেছি। স্নোতে গরম গরম খিচুড়ি। আজকের সকালের কার এরকম নাস্তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। স্নোতে গরম গরম খিচুড়ি আর ডিম ভাজা। ও মাই গড, কি জোরে স্নো পড়তেছে! এই যে এত বেশি স্নো পড়তেছে, এই যে এইদিকে দেখালে বোঝা যাবে। এই যে আমি আপনাদেরকে দেখাই কতটুকু স্নো। এই যে আমার পা পুরো ইয়ে হয়ে গেছে, এই যে কত স্নো।